ওয়েলকাম ব্যাক টু জার্নি ফর সাকসেস। জার্নি ফর সাকসেসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের লেসনটি। আজকে যে বিষয়টি আপনাদের সঙ্গে নিয়ে এসেছি সেটি হলো যে রেলওয়ে গ্রুপ ডি, wbcs, পিসিএস পরীক্ষার প্রস্তুতি, বিজ্ঞানের 20টি প্রশ্নোত্তর। তো আজকে যারা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এক্সামে বসার জন্য, তাদেরকে ভিডিওটি অনেক ভূমিকা পালন করবে। আজকে 20টি বাছাই করা বিজ্ঞানের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যা প্রায়শই এসে থাকে বিভিন্ন পরীক্ষায়। তো আশা করছি ভিডিওগুলি অনেক এনজয় করছেন। তো যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। তো চলুন আমরা সরাসরি পেজে যাই। লেটস গো। তো প্রথমে যে কোয়েশ্চেনটি আছে সেটি হলো যে উদ্ভিদদের জল সংবহন কার্য সাধিত হয় কিসের মাধ্যমে? অ্যান্সারটি হলো জাইলেম কণার মাধ্যমে। 2 নম্বর, কোন শ্রেণীর উদ্ভিদে ভেলামেন দেখা যায়? উত্তর হবে অ্যাপিফাইট। 3 নম্বর, ফিউজ কোন ধাতু সংকর দিয়ে তৈরি? টিন ও সীসা। ডিমে কোন ভিটামিন থাকে না? ভিটামিন সি থাকে না। অক্সিজেনের কটি আইসোটোপ পাওয়া যায়? 3টি। কোথা থেকে রক্ত উৎপন্ন হয়? কনজ ম্যাসাফ্রম থেকে। রাইট। মূত্রে জলের পরিমাণ কোন হরমোন নিয়ন্ত্রণ করে? এডিএইচ। রাইট। নেক্সট, মানুষের করটির অস্থির সংখ্যা কত? 22টি। সো ডিয়ার ফ্রেন্ড স্টুডেন্টস, আশা করছি বুঝতে পারছেন কোশ্চেনগুলো। এগুলো ছিল অত্যন্ত দামি কোশ্চেন। তো এই কোশ্চেনগুলি প্রায় পরীক্ষায় এসেই থাকে। তো কোশ্চেনগুলো অবশ্যই ভালো করে মেমোরাইজ করবেন। নেক্সট, সবচেয়ে বড় লসিকা গ্রন্থের নাম কি? সবচেয়ে বড় লসিকা গ্রন্থের নাম হলো প্লীহা। নেক্সট, ব্যাকটেরিয়ায় কোন অঙ্গাণু শ্বসনে অংশগ্রহণ করে? মেসোজাম। রাইট। নেক্সট, ছত্রাক আক্রমণকারী ভাইরাসকে কী বলা হয়? ছত্রাক আক্রমণকারী ভাইরাসকে বলা হয় মাইকোফাজ। নেক্সট, পতঙ্গের খলস মোচনে কোন হরমোন সাহায্য করে? থাইরক্সিন। বাদুড়ের ডানাকে কী বলা হয়? প্যাটাজিয়াম। প্যাটাজিয়াম। পেশির ক্লান্তির জন্য দায়ী পদার্থটির নাম কি? ল্যাকটিক অ্যাসিড। রাইট। কোন প্রাণী অতিবেগুনি রশ্মি দেখতে পায়? মৌমাছি। রক্তরোধক পদের নাম কি? হ্যাপারিন। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।